বন্ধুরা কীভাবে বৃষ্টি হচ্ছে, মেঘ একদম ঘন ঘোর আঁধারে ঢেকে গেছে, পুরো মনে হচ্ছে এই বুঝি ডুবে দিল। 2021 সালে পুনরাবৃত্তি ঘটতে চলেছে। সুন্দরবন তথা গোসবা ব্লকের সমস্ত এলাকা 2021 সালের মতো আবার জলমগ্ন হবে। সেই বছরের মতো যদি হয় তাহলে আবার ধান চাষ হবে না, কিন্তু পুকুরের মাছ, সমস্ত বড় বড় মাছ মাঠে বেরিয়ে যাবে, অনেক লোকের ক্ষয়ক্ষতি হবে, বাড়িঘর ডুবে যাবে, কারেন্ট থাকবে না, যার মেন সমস্যা হয়ে যাবে, কোনো যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে কারেন্ট না থাকলে। তাই প্রকৃতির কাছে চাইছি তুমি জোরসে হও, ডুবিয়ে দাও, 2021 সালের থেকে বেশি পরিমাণে বৃষ্টি হবে।